আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা একটু দিতেন। জি, আমি মোহাম্মদ আব্দুল খালেক, গ্রাম দুবলাছড়া, জেলা পাবনা, থানা ঈশ্বরদী। আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত গরু লালন পালন করে থাকেন। জি, আমি গরু লালন পালন করে থাকি, মাঝে মধ্যে বিক্রি করি কিছুদিন পর পর আর কি। গরু বাসায় রাখেন, লালন জি। পালন করে তারপরে সেখান থেকে সেখান কিছু থেকে গরু বিক্রি করে কিছু থাকেন। গরু বিক্রি করে থাকি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আপনার আরো রয়েছে। জি, আমার মুরগির খামার আছে। মূলত তো সেইটাই আপনার জি, পেশা। আমার মূলত মুরগির খামারের ব্যবসায় হচ্ছে প্রধান ব্যবসা। আর বাড়িতে মূলত গরু লালন পালন করে থাকেন। জি, বাড়িতে লালন পালন করে। কয়টা গরু দেখাবেন? এখন আমি 2টা গরু দেখাবো। গরু কতদিন ধরে লালন পালন করেন আপনি? আমি গরু ছোট থেকেই লালন পালন করি। আজকে 2টা গাভী দেখাবেন? জি, আজকে 2টা গাভী না, একটা গাভী দেখাবো আর একটা বকনা দেখাবো। একটা গাভী এবং একটা বকনা। জি। আচ্ছা, তো যেহেতু অনেক দিন ধরে গরু লালন পালন করে থাকেন, মূলত আপনারা তো গরুগুলো বাড়িতেই লালন পালন জি করেন। জি, বাড়িতেই লালন পালন। আচ্ছা, তো গরুতে কেমন লাভবান হওয়া যায়? গরুতে যদি জাতমান দেখে কিনা যায় তাহলে গরুতে লাভবান হওয়া যায়। যদি আমি গরু ক্রয় করার সময় যদি জাত না চিনি তাহলে আমি তো লাভবান হতে পারবো না, কারণ আমি ঠকবো। আর যদি উন্নত জাতের জাতমান দেখে আমি কিনি তাহলে অবশ্যই আমি লাভবান হব। আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দেখায় আগে একটু। জি আচ্ছা। প্রথমে গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন। গাভীটার জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়াম। হলস্টাইন ফ্রিজিয়ান। জি, হলস্টাইন ফ্রিজিয়ান। ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। সাথে ষাঁড় বাচ্চা। কতদিন হয় গাভী তো বাচ্চা দেখতেই দিচ্ছে? পাচ্ছেন। জি, কতদিন হয় বাচ্চা দিচ্ছে? বাচ্চা বয়স 25 দিন। 25 দিন। জি, হ্যাঁ, গাভীটা সম্পর্কে বলেন এখন। গাভীটা তো দেখতেই পাচ্ছেন যে পাঁচের সাইডে উঁচা, তারপরে গলা মরা। হুম। এই এই গাভীগুলার হচ্ছে গা অনেক দুধ হয়, বুঝছেন। আর সেই দিক থেকে আমরা হচ্ছে গা ঠকবো না। যদি কোনো ভাই এই গাভীটা পছন্দ করেন তাহলে সেই ভাই অন্তত দুধের দিক দিয়ে বা গাভীর দিক দিয়ে কোনো সময় ঠকবেন না। দাঁতে কয়টা গাভীটা? দাঁতে 2টা। দাঁতে 2টা, তার মানে প্রথম বাচ্চা জি, দিয়েছে। প্রথম বাচ্চা। দুধ পাচ্ছেন কেমন এইটার দুধ থেকে? পাচ্ছি আমি সারাদিনে 12টা। সারাদিনে 12টা দুধ পাচ্ছেন আপনারা। দর্শক, সারাদিনে 12টা দুধ পাচ্ছেন। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো? জি, দুধ দহন করে নিতে পারবে। দর্শক, আপনারা দুধ দহন করে নিতে পারবেন। এই সাইড থেকেও গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? দামটা রাখছি 195,000। 1,95,000 টাকা দুধ পাচ্ছেন সারাদিনে 12টা। 12টা দরদাম করে নিতে পারবেন। হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন। যদি কোনো ভাই মনে করেন যে দুধ বাড়িতে এসে যদি থেকে দুধ দোয়া নিতে চাই তাও নিতে পারবে। আর সেটাই মনে হয় সব থেকে ভালো হয়। জি, সেটাই সব থেকে ভালো হয়। আচ্ছা আচ্ছা, দর্শক, দুধের উলান পালানগুলো একটু আমরা আপনাদেরকে দেখাই। দর্শক, পিছন থেকেও আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন। তো পরবর্তীতে একটা বকন আছে আপনাদের, না? জি, পরবর্তীতে আমার একটা বকন আছে। তো দর্শক, চলেন বকনটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনা এখনো বাচ্চা হয় নাই এবং বেশ লম্বা চড়া, মানে এর 100% বীজের বকনা, বুঝছেন। এই বকনাটা এই দেখেন একদম সাদনা। দেখতে পাচ্ছেন। এই দেখেন উলান বীজ পালান টিজ দেখেন। দেওয়া আছে নাকি? হ্যাঁ। না, বীজ দেওয়া নাই। রেডি, এখন রেডি। জি, যে কোনো সময় হিটে আসতে যে পারে। কোনো সময় হেঁটে আসতে পারে। রেডি হিসাবে নিতে হবে। জি। দাঁতটা হয় নাই, না? দাঁত 2টা হয়েছে। দাঁতে 2টা হয়েছে। হ্যাঁ, দাঁতে 2টা হয়েছে। আচ্ছা আচ্ছা, দর্শক, দাঁতে 2টা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কারণ এখানে কোনো মিথ্যার আশ্রয় নেব না। আচ্ছা আচ্ছা, বুঝছেন, মিথ্যার কোনো আশ্রয় নেব না। যা বলবো সত্য কথা বলবো, যাতে কোনো ভাই নিয়ে না ঠকেন। আচ্ছা আচ্ছা, যা আছে বাস্তবে দেখি না। যা আছে বাস্তবে দেখে নেন। আর যাতে কোনো ভাই পরবর্তী ফোন করে বলতে পারেন আপনি বললেন 2টা দাঁত নাই, আমি আনি দেখলাম 2টা দাঁত হয়েছে, তাহলে আমি হচ্ছে প্রতারণার শিকার হলাম। তা তো অবশ্যই। তাহলে সেই ভাই যাতে প্রতারণার শিকার না হয়, যাতে আমি তার কাছে আবার আরেকটা গরু বিক্রি করতে পারি। বাটগুলো দেখেন। জি, দেখেন এই পাহাড়া, একটু পাহাড়া, এই দেখেন দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন, একদম মানে সাদনা। যত্নটা খুবই ভালো। জি, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা খুবই সব দেখেন। ভালো। দামটা কেমন রাখছিলেন এটার? দামটা এটা রাখছি 1,35,000। 1,35,000 টাকা। জি, দরদাম করা যাবে?
দরদাম কিছু করা যাবে, খুব একটা বেশি না। খুব একটা বেশি না, হালকা কিছু দরদাম করা যাবে। আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই দুইটা গরুই জি, দেখাচ্ছিলেন। আজকে এই দুইটা গরুই দেখাবো। যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ করবেন, আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক, আমার গ্রাম দুবলসারা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আর যদি কোনো ভাই যদি আসেন গাড়িতে সরাসরি যদি আসেন, তাহলে সোজা এসে দাসুরিয়া নামবেন, দাসুরিয়া থেকে ফোন দিলে পরে দরকার হলে আমি যাই রিসিভ করে আনবো, সমস্যা নাই। আচ্ছা, ফোন নাম্বারটা? ফোন নাম্বারটা আমার এমন নাম্বারটা হচ্ছে 01312946995। এটা হলো ইমো নাম্বার। ইমো নাম্বার। আর আমার মুঠো নাম্বার আছে 01713777412। আচ্ছা, দুইটা নাম্বারে আপনাকে পাবে? জি, দুইটা নাম্বারে আমাকে পাওয়া যাবে। এসে দেখে শুনে নিতে পারবে? এসে দেখে শুনে, যদি মনে করেন যে গাভীটা নিলে, এটা নিলে তো আর থাকার প্রয়োজন হচ্ছে না, এটা পছন্দ হলেই নিতে পারেন। আর যদি মনে করেন গাভীটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, তাহলে ও যদি মনে করে যে আমি ওখানে থাকবো, থাকি 2 দিন দুধ দহন করে নেব, তাও আমি দিতে পারবো, সমস্যা নাই। দুধে গ্যারান্টি আছে। দুধে গ্যারান্টি আছে? জি, দুধে গ্যারান্টি আছে। আর এসে দেখে শুনে নেওয়াটাই সবথেকে উত্তম। নেওয়াটাই সবচেয়ে উত্তম, যাতে কোনো ভাই দুধে আমি বললাম 10টা, হয়ে গেল 5টা, যাতে সেই ভাইটা না ঠকেন। আচ্ছা আচ্ছা, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে? দর্শকের উদ্দেশ্য এই একটাই কথাই বলবো, যে যদিও নতুন খামারি বা যদি কোনো ব্যবসায়িক ভাই গরু কেনেন বা খামার জাত করার জন্য কেনেন, দেখে শুনে কিনবেন, যাতে জাতমান দেখে শুনে গরু কিনবেন, যাতে সেই ভাই না ঠকেন। তো খালেক ভাই, আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, বা দুইটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, রহমতুল্লাহ, বারাকাতুহু।